কালার ট্রেডিং করি আমি, মন লাগে না কাজে, পোদ মারিয়া উঠে দেখি রাত 11টা বাজে। সোশ্যাল মিডিয়াতে ফুটানি মেরে করে শুধু চিল, মুকেশ আম্বানিকে টক্কর দিতে আসছে বোরিং নীল। তো কি টক্সিক আর্মি, ভালো তো? তো গাইজ আমি হলাম অঙ্কিত, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল টক্সিক বয় অঙ্কিত। আজ আমরা কথা বলবো বোরিং নীলকে নিয়ে। ইনি একজন ট্রেডার, কালার ট্রেডিং করে। ইনি অনেক বড় লোক, এটা প্রমাণ করার জন্য পায়ে নখ থেকে গানে চুল অবধি সব কিছুরই জোর লাগিয়ে দিয়েছে। তো বেশি আটবাট না বকে, তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। বাংলা কথায় বুঝে নে কবিতা গালেই ফিনিশ। এই 20 বছর বয়সে নিজের দমে সব চল বোকা চোদা, ডাইনোসর যুগের প্রাণী, গালে ঝাট গলা কাটলেও তো তোকে 20 বছরে লাগবে না। অনেকে অনেক কথা বলতো না, হ্যাঁ বলতো তো। আজকে তোমার ছেলে কি পারে সেটা তুমি জানো? আরে অ্যাক্টিংটা ভালোভাবে হচ্ছে না। মা বাবার এফডি করা টাকা তুলে এনে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, তা আবার একটা দুটো না, প্রত্যেক কটাই রিলস ভিডিওতে। এই গান্ডুটা কালার ট্রেডিং করে, বাট নিজের জীবনটাই ব্ল্যাক এন্ড হোয়াইট। হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে এইভাবে পাগল, আরে সব ঠিক হয়ে যাবে। প্রেম করবে, গাঁড় ফাটবে, এদিকে আবার মিউজিক লাগিয়ে ইনস্টাগ্রামে রিলস বানাবে। আবার ক্যাপশনে লিখেছে ফিল দিস পেন। মারা গাঁড় তোর ফাটবে, ফিল আমরা করবো। আজব চুতিয়া বান্দারে তুই। আমি কখনো বড় লোক বা গরিব দেখে কাউকে ভালোবাসি। ও হাউ কিউট। এইসব কথাবার্তা সেই মেয়েরাই বেশি বলে যারা ক্যামেরার সামনে বেশি থাকে, মুখ মাস্কের পিছনে থাকে। ঠিক বলেছো। দেখো ভাই, আমাদের এখানে না বৃষ্টি চলছিল 2 দিন ধরে, আর ওর ভুট্টা খেতে এত ভালো লাগে বলার বাইরে। ঠিক আছে, তো এবারে ভুট্টাটা নিয়ে যাবো। ভুট্টা দিয়েছে হাতে, 1 কোটি টাকা চেক ধরিয়ে দেয়নি। এত এক্সাইটেড কিসের? মানুষ ভুট্টা খেয়ে যতটা খুশি হয় না, দিদি ভুট্টা নিয়ে ততটা খুশি হয়েছে। আমি চাই না যে তোর অন্য কোনো, আমি বাদে অন্য কোনো বন্ধু থাকুক বা বেস্ট ফ্রেন্ড থাকুক। আমি চাই যে তোর যাই থাকুক শুধু আমিই থাকি। তোর বেস্ট ফ্রেন্ডও আমি, তোর গুড ফ্রেন্ডও আমি, তোর নর্মাল ফ্রেন্ডও আমি। নে নে নে, সব সিম্পাতি চুষে নে। সিম্পাতি নিতে নিতে তো সিঙ্ক হয়ে গেছিস। আর মেয়েদের জন্য কি চোখে জল ফেলে রে ভাই? তো এই মজার জন্য কি কি লাগে? টাকা। আর টাকার জন্য কি করতে হয়? কালার ট্রেডিং করতে হয়। এখান থেকে আমি টাকাগুলো আর্নিং করি, আর এখান থেকে আমি টাকা আর্নিং করে এরকম জায়গায় জায়গায় এত লাক্সারি প্লেসের মধ্যে ঘুরি। যদি কালার ট্রেডিং করে পয়সা কামানো যেত, তাহলে মুকেশ আম্বানিও আজকে কালার ট্রেডিং করতো। এরা সোশ্যাল মিডিয়াতে লাক্সারি লাইভ শো করে আর সাধারণ মানুষকে ফাঁদে ফেলে লুটে নেয়। যদি কালার ট্রেডিং করে ইনকামই করা যেত, তাহলে কেউ আর চাকরির জন্য ঘুষ দিত না। সরি, রিটেক প্লিজ। যদি কালার ট্রেডিং করে ইনকামই করা যেত, তাহলে কেউ আর চাকরির জন্য পড়াশোনা করতো না। সবসময় মনে রাখবে, ফ্রিতে যদি কোনো জিনিস পাও, তাহলে ইউ আর দ্য প্রোডাক্ট। তোর কি কোনো প্রাইভেসি নেই? প্রাইভেসি বলতে প্রাইভেসির কি এখানে? তার কারণ আমার এটা মনে হয় না যে এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোর মধ্যে কোনো প্রাইভেসি থাকা উচিত। আরে অন্ধপ্রেমিকের ঝাঁট যদি প্রাইভেসি মেটারই করে না, তাহলে গার্লফ্রেন্ডকে ব্যাংক এটিএম আর এটিএম পাসওয়ার্ডটাই শেয়ার করে দে। সোশ্যাল মিডিয়ায় প্রাইভেসি তো দূরের কথা, মালটার নিজের রিয়েল লাইফে কোনো প্রাইভেসি নেই। এই গান্ডুর ভিডিও দেখে যা বুঝলাম, মালটা বিশাল বড় লোক, শুধু সোশ্যাল মিডিয়াতে। ভাই হাতে সোনার আংটি পরে, বাট শপিং করতে যায় ফুটপাতে। তোমাকে ইউজ করে ছেড়ে দেবো, অমন ছেলে নই। তোমাকে ইউজ করে ছেড়ে কেন দেবো? তোমাকে ইউজ করেই তো কন্টেন্টটা বানাবো। তোমার পাস্টে কি হয়েছিল, তোমার পাস্টে কতজন ছিল, সেসব আমার দেখার বিষয় না। আমি শুধু দেখবো তুমি আমার সাথে থাকাকালীন তুমি আমাকে কতটা ভালোবাসা দিচ্ছ। আরে দেবদা মানুষ ভাইয়ের কাছে পাস্ট মেটারই করে না, তো কোর্টে वाले से शादी कर ले, प्यार तो वो भी करेगी। ভাই, আমার ঘুম থেকে ওঠার পর আমার কাজ কি জানো? কি বাড়া, কচুরি দোকানে কাজ করিস নাকি? তো গাইজ, আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দাও।